অফার প্রাইস লাগবে 13 প্রোতে নিয়ে নিন, আপনাদের বেস্ট অফার প্রাইস। 13 প্রো 128 জিবি 256 জিবি দুটোই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। 13 প্রো 128 জিবি পেয়ে যাবেন মাত্র 51,000, আর 13 প্রো 256 জিবি পেয়ে যাবেন মাত্র 54,000। যে কোনো কালার যে কোনো ভেরিয়েন্টের পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আরও 3টে ডিভাইস আছে আমার হাতে। আইফোন 15 পেয়ে যাবেন মাত্র 68,000 টাকায়। 100% ব্যাটারি হেলথ আছে, জাস্ট অ্যাক্টিভ কন্ডিশন, খুবই ফ্রেশ কন্ডিশন বললেই চলে এটা। এরপরে আরও 2টি ডিভাইস 13 পেয়ে যাবেন মাত্র 37,500 টাকায়। 14 38,000 টাকা, বলতে গেলে 13-এর দামে 14-ই দিয়ে দিচ্ছি। এটা জাস্ট একটু হচ্ছে ব্যাটারি হেলথটা কম, আর বাকি সব কিছু আছে আপনার জেনুইন। তো অনেকেই আপনারা আবার বক্স সহ ভালো অথেন্টিক ডিভাইস খোঁজেন ভালো প্রাইসে পেয়ে যাবেন এই কয়েকটা ডিভাইস। 17 প্রো ম্যাক্স থেকে আপনার 11 প্রো পর্যন্ত কয়েকটা বক্স সহ ডিভাইস আছে। 11 প্রো বক্স সহ 64 জিবি মাত্র 29,000 টাকা। আইফোন 17 সেজ কালার আর হচ্ছে হোয়াইট কালার, দুটো ডিভাইস। 100% ব্যাটারি হেলথ আছে, এখনও ওয়ারেন্টি সহ প্রোডাক্ট। সেজটা পেয়ে যাবেন 1,03,000 টাকায়, আর হোয়াইটটা পেয়ে যাবেন 98,000 টাকায়। 16 প্রো ম্যাক্স 256 জিবি আর 512 জিবি দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 256 জিবি ইউএসএ ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকায়। 16 প্রো ম্যাক্স 512 জিবি পেয়ে যাবেন 1,31,000 টাকায়। 512 জিবি খুবই ফ্রেশ কন্ডিশন আছে এই ইউনিটটা। এরপরে আবার 17-এর দুইটা আপনার, এটা হচ্ছে 17E, প্রাইস থাকবে মাত্র 74,500 টাকা। 17E 256 জিবি গ্লোবাল ভেরিয়েন্ট। এরপর হচ্ছে আই থিঙ্ক এটা হচ্ছে 16 আলট্রা মেরিন, প্রাইস থাকবে মাত্র আগামীকালকের জন্য 78,000 টাকা। 17 প্রো ম্যাক্স ভালো কন্ডিশনের 48 সাইকেল কাউন্ট, একদম ভালো প্রাইসে নিয়ে নেন মাত্র 1,52,000 টাকায়। তো এই ছিল আমাদের আগামীকালকের অফার। চলে আসেন আপনাদের অফার প্রাইস লুফে নেওয়ার জন্য অ্যাপেল পেইসে। আমাদের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লক এ, শপ নাম্বার 208।